হ্যালো এভরিওয়ান, রেসিপি বাই সৃষ্টির আরেকটি নতুন পর্বে সবাইকে ওয়েলকাম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। মজাদার একটা স্ন্যাক্সের রেসিপি আজকে শেয়ার করব, যেমন হেলদি তেমন মজাদার আর খুব কম সময় লাগে বানাতে। তো চলুন পাউরুটি দিয়ে এই মজাদার স্ন্যাক্সের রেসিপিটি দেখে ফেলি। ভিউয়ার্স, সাবস্ক্রাইব লেখা লাল বাটনটিতে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের চ্যানেলে সকল ভিডিওর আপডেট পেতে পাশের নোটিফিকেশন বেল চিহ্নটিতে প্রেস করে আমাদের সাথেই থাকুন। আজকের রেসিপির জন্য লাগছে ডিম। আমি নিয়ে নিয়েছি 2টা ডিম, আর এর মধ্যে অ্যাড করছি আমি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধ কিন্তু কাঁচা ব্যবহার করা যাবে না, আবার যদি ফ্রিজে থাকে সেটাও কিন্তু ব্যবহার করা যাবে না। দুধ দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি ডিমের সাথে। আজকের রেসিপির জন্য পাউরুটিও লাগছে। নিয়ে নিচ্ছি 4টা পাউরুটি স্লাইস, আর নিয়ে নিচ্ছি স্লাইড চিজ। চিজের ওপরে যে পাতলা প্যাকেটটা থাকে সেটাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবার পাউরুটির উপরে এই চিজটাকে বসিয়ে দিচ্ছি। এবার আরেকটা পাউরুটির স্লাইস নিয়ে চিজের উপরে দিয়ে দিচ্ছি। তারপরে একটা বেকারি নাইফ দিয়ে মাঝখান দিয়ে টুকরো করে নিচ্ছি। তার ওপর ওটাকে উল্টে আবার একটা টুকরো করে নিচ্ছি। এভাবে আমি একটা পাউরুটি থেকে 4টা টুকরো করে নিয়েছি। এবার ডিমের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে চিজ আর পাউরুটির টুকরোগুলো দিয়ে খুব ভালো করে এভাবে ডুবিয়ে এপিট ওপিট ভালো করে ভিজিয়ে নিতে হবে। চুলাতে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর তাতে হাফ চামচ পরিমাণ বাটার দিয়ে বাটারটা খুব ভালো করে মেল্ট করে নিতে হবে। এবার ডিমের মধ্যে ভিজিয়ে রাখা পাউরুটির স্লাইসগুলো একটা একটা করে আস্তে আস্তে ফ্রাই প্যানের উপরে দিয়ে দিতে হবে। ঠিক এইভাবে আমি ডিমের মধ্যে চুবিয়ে নিচ্ছি। টুকরোগুলো চুবিয়ে নিয়ে এগুলো এখন আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে একটা পিঠ ভালো করে একটুখানি ভেজে নেওয়া হয়ে গেলেই অপর পিঠটা উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে ভেজে নিতে হবে। একটা পাশ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি আরেকটু বাটার দিয়ে দিচ্ছি, দিয়ে অপর পিঠটাও খুব ভালো করে ভেজে নিচ্ছি। আজকের পাউরুটি স্ন্যাক্সটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে, আর দেখে কিন্তু অনেক সফটও মনে হচ্ছে। এগুলোকে এখন আমি তুলে নিচ্ছি। পাউরুটি দিয়ে তৈরি আজকের এই স্ন্যাক্সের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। খুবই ইজি আর খুবই সহজ, আপনারা কিন্তু ইজিলি বাসায় তৈরি করে ফেলতে পারেন। সহজে রেসিপিটাতে একটি লাইক দিতে আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এই ধরনের মজার মজার স্ন্যাক্সের রেসিপি পেতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেল রেসিপি বাই সৃষ্টি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। কথা হচ্ছে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।